যুক্তরাষ্ট্রের দিকে ধেয়ে আসছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় ইডালিয়া। গ্রীষ্মমণ্ডলীয় ঝড়টি এই মুহূর্তে কিউবার পশ্চিম উপকূল থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে অবস্থান করছে। কর্তৃপক্ষ জানিয়েছে স্থানীয় সময় মঙ্গলবার অথবা বুধবার এটি শক্তিশালী হারিকেনে পরিণত হবে। শঙ্কা করা হচ্ছে এটি ফ্লোরিডার ট্যাম্পা অঞ্চলে আঘাত হানতে পারে। ক্ষয়ক্ষতি এড়াতে সতর্কতামূলক ব্যবস্থার অংশ হিসেবে এর মধ্যে ফ্লোরিডা রাজ্যের ৬৭ কাউন্টির মধ্যে ৪৭টি কাউন্টিতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ধারণা করা হচ্ছে আঘাত হানার আগে এটি ক্যাটাগরি 3 মাত্রার শক্তিশালী হ্যারিকেনের রূপ নিতে পারে। সম্ভাব্য দুর্যোগ মোকাবেলায় অঙ্গরাজ্যটিতে ন্যাশনাল গার্ডের ১,০০০-এর বেশি সদস্য প্রস্তুত রাখা হয়েছে।